সন্ধ্যা নেমে এসেছে শান্ত জঙ্গলে। আকাশটা কমলা বেগুনি রঙে রাঙা হয়ে আছে। হালকা বাতাসে গাছের পাতাগুলো ঝিরঝির করছে। আজ জঙ্গলের সব ছোট প্রাণীরা ঠিক করেছে তারা সন্ধ্যাটা কাটাবে গান বাজনা আর হাসির আড্ডায়। বনের মাঝের ছোট ফাঁকা জায়গায় সবাই জড়ো হয়েছে। চারদিকে জোনাকি উড়ছে, আশপাশটা পুরো ঝিলমিল করে উঠেছে। দূরে নদীর গুনগুন শব্দ যেন তাদের স্বাগত জানাচ্ছে। সেখানে এসেছে চিপি নামের দুষ্টু স্কুইরেল, যে কখনো এক জায়গায় বসে না। টুটু নামের খরগোশ গান বাজনার রাজা, সব সময় নতুন কিছু শিখতে চায়। পিকো নামের রঙিন পাখি, যে জঙ্গলের যে কোনো শব্দ নকল করে দিতে পারে। আর লুমু ছোট্ট ভালুক, খেতে ভালোবাসে আর ভয় পেলে মুহূর্তে গাছে উঠে যায়। আজ সবাই বিশেষ খুশি, কারণ টুটু সকাল থেকে বলে আসছে যে সে নাকি নতুন কিছু শিখেছে। তুই কি শিখেছিস বলতো? সকাল থেকে শুধু বলছিস সন্ধ্যায় দেখাবো, এখন দেখাস? হ্যাঁ, তোর গলা গরম তো? আজ গান বাজনা শুরু হবে তো? আগে বলো তো, আজ কি খাবার আছে? গান শুনলেই তো আমার ক্ষুধা বাড়ে। শোনো শোনো, আজ আমি কুর্নিশ আমেরিকানা করে দেখাবো। সবাই একসাথে? কুর্নিশ আমেরিকানা মানে আবার কি রে? আরে বাহ, এটা আবার কোন কায়দা? এটা তো মানুষের নাচের কুর্নিশ। তুই এটা কোথায় শিখলি? গতকাল মানুষ গ্রামে এক নাচ দেখেছি, ভাবলাম আমরাও পারি। আমি পারবো না ভাই, আমি ঘুরলেই গাছ ভেঙে যাবে। টুটুর কুর্নিশ আমেরিকানা দেখে পুরো জঙ্গল হেসে কাত। হাসির রেশ তখনও কাটেনি। ঠিক তখনই সূর্যটা একটু নামলো। চারপাশে হালকা অন্ধকার নেমে এলো। গাছগুলোর নিচে লম্বা ছায়া পড়ল, আর সেই ছায়া ধীরে ধীরে নড়ছিল, যা ছোট প্রাণীদের চোখ এড়ায় না। চিপি, যে সবচেয়ে দুষ্টু আর ভয় পেলে সবচেয়ে জোরে লাফ দেয়, হঠাৎ গাছের ডালে উঠে চোখ কুঁচকে তাকালো। এক মুহূর্তের জন্য এই এই থামো তোরা, ওদিকে ওদিকে কে নড়ছে? কোথায়? কি দেখলি? খুনি! যেন চারপাশ থেমে গেল। জোনাকিরাও থমকে দাঁড়ালো। সবাই নিঃশ্বাস বন্ধ করে চিপির দেখানো দিকে তাকিয়ে রইল। হঠাৎ গাছের ছায়াটা আবার নড়ল। আমার মনে হচ্ছে আমি একটা একটা খুনি দেখলাম। আমি বলছি, খুনি আমাদের ধরতে আসছে, পালাও! দূর থেকে বড় লাগছিল তো ভাবছিলাম কেউ লুকিয়ে আছে। তোমরা এত দৌড়াচ্ছ কেন? আমার আমার ছায়াটাই কি আবার তোদের ভয় দেখালো? আরে ধুর, তুই নাকি খুনি? চিপি তোর ছায়াকে দেখে পুরো জঙ্গল কাঁপিয়ে দিল। আমি তো শুধু পাতার নিচে ঘাস খুঁজছিলাম, তোমরা আবার এত হইচই। চলো চলো, এত ভয় পেয়ে কি হবে, গানটা আবার শুরু করি। হ্যাঁ, গানের পার্টি আবার শুরু হোক। টিমুর ছায়া নিয়ে ভুল বোঝাবুঝি কাটতেই জঙ্গলের প্রাণীদের হাসি ঠাট্টা আবার শুরু হলো। সূর্যের আলো আরও হালকা হয়ে এসেছে। চারপাশে জোনাকিরা জ্বলে উঠতে শুরু করেছে। সন্ধ্যা এখন আরও জাদুর মতো লাগছে। টুটু, পিকো, চিপি, লুমু আর টিমু সবাই মিলে গোল হয়ে বসেছে ছোট ফাঁকা জায়গায়। সবাই চুপ করে সেই শব্দের দিকে এগোতে লাগলো। দেয়ালে তখন বড় বড় ছায়া পড়ছে। এই শব্দটা আবার কি? কে বলল এটা? ভাই, এটা কি সেই খুনি আবার নাকি? ধুর, সবকিছুতেই তোকে খুনি মনে হয়। শান্ত হও। ওই কিন্তু শব্দটা আমিও শুনলাম। শকুন্তিয়া মানে কি? এই জঙ্গলে যত শব্দ আছে আমি সব নকল করতে পারি, কিন্তু এই শব্দটা, এ তো একদম নতুন। পিকো, তুই শব্দটা নকল করতে পারিস,
কিন্তু মানে বোঝার জন্য বুদ্ধি লাগে। আমার বুদ্ধি আছে, শুধু একটু কম ব্যবহার করি। এটা কি আবার নতুন ঝামেলা হবে নাকি? আর যাই হোক, এই মজা আমি নেব না। প্লিজ থামো। শুকনো পাতার ফাঁকে একটা ফাঁপা গাছের ডাল আছে। হাওয়া ঢুকলেই ডালটা ঘন্টার মতো শব্দ করে, আর সেই শব্দটাই শকুন্তিয়া মনে হচ্ছে। এখন থেকে কেউ শকুন্তিয়া শুনলে ভয় পাবা না, এটা শুধু গাছের গান। তাহলে আজ জঙ্গলের নতুন গান হলো শকুন্তিয়া গান। মানে ভূত টুত কিছুই নয়? চলো তবে সবাই মিলে গান শুরু করি। এইভাবে একটা অদ্ভুত শব্দ নিয়ে শুরু হওয়া ভয় শেষ হলো হাসি আর মিউজিকের মধ্যে। জঙ্গলটাও যেন তাদের সাথে গাইতে লাগলো।